ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ও আচ্ছা, গাড়ির যে কালার দেখতেছেন কালারটা এখনো অরিজিনাল আছে। এই সামনে পিছনে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল। দেখেন চারটা চাকা একদম নতুন। আচ্ছা, গাড়ি এবং টায়ার এবং রিমটা লক্ষ্য করে দেখছেন, টায়ার এবং রিম একদম নতুনের মতো অবস্থায় আছে। ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছি, বেস কালার ইন্টেরিয়র, আসলে সবাই আকর্ষণীয় কিন্তু বেস কালারটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, দিস ইজ রাজ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ। তো আজকে আমরা যে গাড়ি সম্পর্কে জানাবো, দেখতে পাচ্ছেন ফুল হোয়াইট কালার গাড়ি, টয়োটা এক্সিও মডেলের গাড়ি। তো যারা মিডিয়াম বাজেটের মধ্যে এক্সিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি একদম বেস্ট হতে যাচ্ছে। মানে আজকে আমি যে গাড়িটি রিভিউ করব এটি কিন্তু বগুড়া কার হাউসের কালেকশন। আর এই বগুড়া কার হাউসে আপনাদের আসতে হবে বগুড়া সদর জয়পুর পাড়া বগুড়াতে। তো কথা না বাড়িয়ে গাড়ির সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিব বগুড়া কার হাউসের ম্যানেজার তারেক পাশে কথা বলে বিস্তারিত জেনে নেব। তারেক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। যাই হোক, ঈদের পরে প্রথম ভিডিও আজকে। তো যাই হোক, ঈদ কেমন কাটলো ভাইয়া? ঈদ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ও আচ্ছা, আজকে আমাদের কি গাড়ি সম্পর্কে জানাচ্ছেন? এটা আজকে আমি যে গাড়িটি সম্বন্ধে জানাবো, এটা টয়োটা ব্র্যান্ডের এক্সিও গাড়ি, 2008 এর মডেল, 12 রেজিস্ট্রেশন। পেপারস আপডেট পাবেন 24 সাল। 2008 এর মডেল, 12 রেজিস্ট্রেশন। 8 এর মডেল, 12 রেজিস্ট্রেশন। পেপারস দুটাই 24 সাল পর্যন্ত। পেপারস দুইটাই 24 সাল পর্যন্ত। গাড়ির কন্ডিশনটা কি অবস্থা সেটা বলবেন। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ও আচ্ছা, গাড়ির যে কালার দেখতেছেন কালারটা এখনো অরিজিনাল আছে। এটা আপনার গাড়ির কাছে আসলে গাড়ি সরাসরি দেখলে বুঝতে পারবেন। দুই এক জায়গায় স্ক্র্যাচ আছে, ওগুলো আমরা ওই অবস্থায় রেখে দিছি অরিজিনাল কালার থাকার কারণে। অরিজিনাল কালারের জন্য এখন ওইটাই রাখা হয়েছে আর কি। এখন ওইটাই রাখা হয়েছে। ও আচ্ছা, গাড়ির সামনে পিছনে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল। ও আচ্ছা আচ্ছা, গাড়িতে সামনে ব্যাক সাইড দুটো হেডলাইট অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সবগুলো অরিজিনাল। ও আচ্ছা আচ্ছা। এবং ব্যাক সাইড ভালো করে লক্ষ্য করেন, দেখছেন গাড়িটি কিন্তু এখনো কালারটা এখনো অরিজিনাল অবস্থায় আছে। অরিজিনাল অবস্থায় যা কিছু আছে অরিজিনাল অবস্থায় আছে। এবং ব্যাক সাইড লক্ষ্য করি আমরা একদম ঝকঝকে চকচকে। গাড়ির সেন্সর কিন্তু এখনো রানিং, এখনো রানিং। ও আচ্ছা, গাড়ির সেন্সরটা কিন্তু রানিং কাজ করে। এবং গাড়ির যদি আমরা নাম্বার প্লেটে দেখে নিই, ঢাকা মেট্রো গ 33 সিরিয়ালের গাড়ি, 335749। আচ্ছা। এবং ব্যাক সাইডে বাম্পার কমপ্লিট করা, এবং সামনে ব্যাক সাইডের গ্লাসটাকে অরিজিনাল না চেঞ্জ করা? সামনে গ্লাস অরিজিনাল, ব্যাক সাইডের গ্লাসটা চেঞ্জ করা। মানে ভাই সব সময় দেখি সামনেরটাই চেঞ্জ হয়, ব্যাক সাইডে চেঞ্জ হয় না। ব্যাক সাইডে চেঞ্জ হয় না, কিন্তু ব্যাক সাইডে চেঞ্জ হয়েছে ওই রাস্তার কাজের কারণে। খোয়া উষ্টা ছিল, মানে পাথর উষ্টা আছে, ভাঙে গেছে আর কি, পাথর। ও আচ্ছা আচ্ছা। আর গাড়ির চাকা দেখেন, চারটা চাকা একদম নতুন। আচ্ছা, গাড়ি এবং টায়ার এবং রিমটা লক্ষ্য করি, দেখছেন টায়ার এবং রিম একদম নতুনের মতো অবস্থায় আছে। এবং সবগুলোই টায়ার এবং রিম দেখতে পাচ্ছেন নতুনের মতো অবস্থায়। এবং গাড়িটা যদি আমরা সামনে ফ্রন্টের সাইড লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন ফ্রন্টের সাইডটা কেমন অবস্থায়। ফ্রন্টের যে হেডলাইট গ্রিল এখন অরিজিনাল, এবং সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। এবং সামনের পেছনে কিন্তু বাম্পার কমপ্লিট করা, এবং একটু স্ক্র্যাচ আছে ওই পিছনে ওই সাইডে দেখালাম, ওখানে সামনে একটু ক্র্যাশ আর ব্যাক সাইডে একটু ক্র্যাশ। এছাড়া পুরো গাড়িতে কিন্তু ক্র্যাশ নাই, আর কোথাও ক্র্যাশ নেই এই এখান বাদে। ও আচ্ছা আচ্ছা। এবং সামনে যে টায়ারটা দেখতে পাচ্ছি একদম ব্র্যান্ডের মতো দেখতে, এবং রিমটা কিন্তু অনেক ভালো অবস্থায় আছে। ঠিক আছে, আমরা একটু ইন্টেরিয়রটা দেখে নিব ভাইয়া। ওয়াও, ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছি, বেস কালার ইন্টেরিয়র, আসলে সবাই আকর্ষণীয় কিন্তু বেস কালারটা, আকর্ষণীয় কালার। গাড়ি এসি, টিভি, সাউন্ড সিস্টেম, ব্যাক ক্যামেরা সবকিছু ওকে আছে। আচ্ছা আচ্ছা, সবকিছু কিন্তু ওকে অবস্থায়। এবং গাড়ির ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ, এবং ভেতরে ইন্টেরিয়রটি বেস কালার। এখনো সিটগুলো অরিজিনাল সিট কভার লাগানো নাই দেখতে পাচ্ছি, লাগানো নাই। এবং সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এগুলো কোনো কিছু নাই তো। এবং ব্যাক সাইডে লক্ষ্য করি একটু আমরা, ব্যাক সাইডের সিটগুলো দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডগুলো কিন্তু অনেক সুন্দর অবস্থায়। আশা করি কিনবেন আর চালাবেন, এছাড়া কোনো কাজ করতে হবে না। গাড়ি নেবেন, চালাবেন, গাড়িতে এক পয়সার কোনো কাজ নাই। ঠিক আছে, আমরা একটু গুডস স্পেসটা দেখে নেব, গুডস স্পেসটা কেমন অবস্থায় আছে। ঠিক আছে ভাইয়া, তো এটা ফুয়েল সিস্টেম কি আছে এটাতে? এটা তো আপনার এলপিজি। আচ্ছা আচ্ছা, এলপিজিতে কনভার্ট করা আছে। এলপিজিতে কনভার্ট করা আছে, 6 লিটার এলপিজিতে কনভার্ট করা আছে। আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা, জগ, হুইল সব কিছু একদম অরিজিনাল স্পেয়ার চাকা। ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ব্যাক নিচের তলানিটা কেমন অবস্থা আছে, এখনো স্পেয়ার চাকাটা এখন অরিজিনালটাই দেখেন। আচ্ছা আচ্ছা, ব্যাক ডালাটা কিন্তু অনেক সুন্দর অবস্থায় আছে। এবং সাইডেগুলো লক্ষ্য করি একটু আমরা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নিয়ে আশা করি কোনো প্রকার, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। ঠিক আছে ভাইয়া, আমরা ইঞ্জিনটা দেখে নেব, আর ইঞ্জিন কন্ডিশনটা কী অবস্থায় আছে। ইন্টেরিয়র দেখলাম আমরা সকল কিছু অরিজিনাল অবস্থায়। এখন আমরা দেখব এর ইঞ্জিনটা কী অবস্থা আছে। তো ভিউয়ার্স, যারা আশা করি একটা ভালো কন্ডিশনের এক্সিও গাড়ি মিডিয়াম বাজেটের মধ্যে কিনবেন ভাবছেন, তারা দেখতে পারেন।
তো দেখছেন টয়োটা ভিভিটিআই 1500 সিসির ইঞ্জিন লাগানো থাকে, 1500 সিসি ইঞ্জিন, এবং সাইড বারগুলো লক্ষ্য করেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্ট নাই। তো ভাইয়া, তো এটা তো কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কাজ, কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে পিছনে তো দেখলেন, ব্যাকলার মুড়ি দেখলেন, এখন বর্নাটির মুড়ি দেখেন। আচ্ছা আচ্ছা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আশা করি, ভালো অবস্থা আছে। তো ভাইয়া ইঞ্জিন কিন্তু রিকন্ডিশন চেঞ্জ করা হয়েছে নাকি? হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে, রিকন্ডিশন ইঞ্জিন। গাড়ি নেবেন, একটা নতুন গাড়ি কেনা এই গাড়ি কেনা প্রায় একই কথা। গাড়ি 60% সরি, গাড়ি 80% কালার এখন অরিজিনাল আছে। আচ্ছা, 80% কালার, 80% কালার অরিজিনাল। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল, 80% কালার কিন্তু এখন অরিজিনাল অবস্থায়, এবং গাড়িতে আশা করি কোনো প্রকার কাজ করতে হবে না, শুধু কিনবেন আর চালাবেন। তো ভাইয়া এখন জানাবেন গাড়িটি কেমন প্রাইস হলে সেল করবেন? 2008 এর মডেল, 12 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন, ট্যাক্স টোকেন 24 সাল, ফিটনেস 24 সাল, ভিতরে বিস্কিট কালার। জি জি, গাড়ি এসি, টিভি, সাউন্ড সিস্টেম, ব্যাক ক্যামেরা সব কিছু ওকে আছে। গাড়ির সামনে পিছনে সেন্সর এখনো রানিং। আচ্ছা, এই অবস্থায় গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 13,70,000 টাকা। 13,70,000 চাওয়া দাম, 70,000 টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, আপনারা আসলে আপনাদের জন্য অবশ্যই ছাড় আছে। ওকে ঠিক আছে তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এক্সিও মডেলের গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি বগুড়া কার হাউস ভিজিট করে দেখতে পারেন। আমার শোরুমে আসবেন, গাড়ি আপনারা ট্রায়াল দিবেন, 3 কিলো 4 কিলো ট্রায়াল দিবেন। ট্রায়াল দেওয়ার পর যদি মনে হয় কোনো গাড়ির প্রবলেম আছে, আমি নিজ দায়িত্বে নিজ খরচে সেই কাজগুলো করে দেবো। ওকে ঠিক আছে তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও পর্যন্তই, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।